আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে নষ্ট এনার্জি বাল্ব ঠিক করা যায়। তো প্রথমে আমরা এটা খুলে নেব। খুলে নেওয়ার পর এখানে দেখতে হবে কোন কোন লাইট গুলো কালো। এইখানে আমার 3টা লাইট কালো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন একদম কালো হয়ে গেছে। এখন আমি তুলে ফেলবো। তো এগুলো তোলার জন্য প্রথমে আমরা একটি টেস্টার ব্যবহার করব। টেস্টার দিয়ে ভালোভাবে এগুলো আমাদের তুলে নিতে হবে। তো তুলে নেওয়ার পর আমরা এখানে একটি ফয়েল পেপার নিয়েছি। তো এই ফয়েল পেপারটি এখন ভালোভাবে লাইটে লাগিয়ে দেব। তো এই ফয়েল পেপারটি আমরা ভালোভাবে টেপ দিয়ে লাগিয়ে তারপর লাইটটি টেস্ট করব। আমাদের লাইট এখন পুরোপুরি টেস্ট। এখন আমরা এটা টেস্ট করব। আমরা এখন লাইটটা সেট করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের লাইটটি জ্বলে গেছে। তো এভাবেই আপনারা বাসাতে কিভাবে নষ্ট এনার্জি ফেলে না দিয়ে নিজে ঘরে বসে ঠিক করতে পারবেন।